এস মজুমদার কারোপ্র্যাকটিক। তাই খালেক ভাই উনি আসেন আমার কাছে, দেখাও হাঁটুটা দেখো। ওনার হাঁটুটা বাজেভাবে খারাপ হয়ে গেছে, হাঁটুটা এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে। ডাক্তার সাহেবরা কি বলছে, রিপ্লেসমেন্ট করলেও ঠিক হবে না, এই তো রিপ্লেসমেন্ট করলেও ঠিক হবে না। তো ওনার এই হাঁটুটা অ্যাডজাস্টমেন্টের কাজ চলছে। আজকে কত 4 নাম্বার দিন। 4 নাম্বার দিনে আপনার কাছে এখন একটু ভালো লাগে? কতটুকু? 20 এনাফ। 20 বা আপনি যদি 5 করেন আমরা সেটাও মেনে নিব, কারণ আমাদের এখানে কোনো রকম মিথ্যা কথার কোনো রকম সুযোগ নেই। আমরা মিথ্যা পছন্দ করি না এবং মিথ্যাটা নেই না। আচ্ছা, আসো এদিকে আসো। তার নাম হলো মোহাম্মদ নূর হোসেন না নূর আলম? নূর মোহাম্মদ। ওর বয়স হচ্ছে 25 মাস। তাই দেখাও, ওকে দেখো। ও জন্মের 25 মাস পর, জন্মের 10 মাস পর তার জ্বর হয়, জ্বরের সাথে খিঁচুনি হয়। খিঁচুনির সাথে তখন তার চিকিৎসা হয়, চিকিৎসা করার পর তাই সে স্ট্রোক করে। স্ট্রোক করার পরে তা সে আর তখন তাই এদিকে ঘাড় করে দিতে পারে না, ওদিকে ঘাড় করে দিতে পারে না, কোনো রকম তাকাইতে পারে না, কিছুই করতে পারে না। না পারার কারণে এখন কি করে, দেখে নূর মোহাম্মদ, এদিকে তার চেহারা নাও, সামনে আগাও তুমি, এদিকে আসো, হ্যাঁ তুমি এদিকে আসো, হ্যাঁ হ্যাঁ। তো এখন অনেকটা মানে ইমপ্রুভমেন্ট, তার ইমপ্রুভমেন্ট কত বলো, তুমি বলো, ওদিকে বলো, জোরে বলো। অনেকটা ভালো বলতে কত? আগে থেকে এখনো শুধু এখনো বসতে পারে না, এখনো হাঁটতে পারে না, এই তো। কিন্তু এখন টাকা নেই, খাওয়া দাওয়া সবকিছু ভালো। আচ্ছা ঠিক আছে, আসো। হ্যাঁ ওইটা ডাক্তার ওনার, আপনার নামটা বন্ধ? আমার নাম ফজল আলী। এই ফজল আলী সাহেব আমার এখানে আসেন, ওনার দুইটা হাঁটুই একেবারে বাজেভাবে খারাপ। এদিক দিয়ে হাঁটু দেখো, হাঁটু একেবারে বাজেভাবে খারাপ। এই হাঁটুটা একেবারেই বাঁকাই এদিকে চলে গেছে, এই হাঁটুটাই শেষ। এখানে ডাক্তার সাহেবরা কি বলছেন, দুইটা অপারেশন করতে হবে, এই তো? দুইটা অপারেশন করতে হবে, দুটোটা হাঁটু বদলাইতে হবে, বদলাই নতুন করে লাগাই দিবে, এই তো? আচ্ছা, তো আমরা সেটাকে ওনাকে আমাদের এখানে আসার পর আমরা আজকে 4 নাম্বার দিন ওনার কাজ করতেছি। 4 নাম্বার দিনের কাজে আমরা দেখতেছি যে মোটামুটি উনি প্রায় 10% তার ওনার ইমপ্রুভমেন্ট হয়েছে, 10%-এর বেশি হয়নি। একটা হাঁটু 10% ইমপ্রুভমেন্ট, 10% ঠিক আছে? আচ্ছা, 10%-এর মতো ইমপ্রুভমেন্ট হয়েছে, এর বেশি না। তা আমরা বলবো যারা এই হাঁটুটা এভাবে বাঁকা হয়ে যাওয়ার আগে হাঁটুটা যখন আর একটু ব্যথা করে, তখন সাথে সাথে আপনারা একজন অ্যাডজাস্টারের কাছে শরণাপন্ন হবেন, অ্যাডজাস্টমেন্ট যেখানে আছে। কারণ অ্যাডজাস্টমেন্ট অনেকেই বোঝে না, অনেকেই জানে না। অ্যাডজাস্টমেন্ট সকল জয়েন্ট পেইনের কাজ করে। আচ্ছা, অপরদিকে উনি আসেন আজকে, উনি দাঁড়াইতে কোনোভাবে দাঁড়াইতেই পারেন না, একেবারে দাঁড়াইতে পারেন না। ওনার হিপ জয়েন্ট এবং হিপ প্লেট খারাপ। ওনার পায়ের ব্যথা হলো কোথায়, এখানে প্রচন্ড ব্যথা, দাঁড়ানো যায় না, কোনোভাবে দাঁড়ানো যায় না, হাঁটা যায় না। কেমন, কতদিন? বহু বলতে বলেন না, একটা আন্দাজ করে বলেন। 10-15 বছর যাবৎ উনি এই কষ্টটা ভোগ করতেছেন। আসলে ওনার সমস্যা হয়েছে যে হিপ জয়েন্টের সমস্যা হয়ে গেছে। এই সমস্যাটার জন্য উনি কোথাও ভালো চিকিৎসা পাননি। আসলো আচ্ছা, তুমি এটা করতে থাকো, এটা ঘুরে ঘুরে করো। বন্ধ করেছ? বন্ধ করবো, ঘুরে ঘুরে হাঁটু ঘুরা দেখাও, ধরো হাঁটু দেখো। আরো কাছে নাও, আরো কাছে নাও, যাতে ওই বউ ডাক্তাররা দেখবে এটা। এটা দেখো, এটা বাস করেন। হ্যাঁ, এখন এই পর্যন্ত ওনাকে হাঁটুটা এই পর্যন্ত বাস করার জন্য নিয়ে আসছি আমরা। আশা করি এরও একেবারে সোজা হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে, কিছুই খালি থাকবে না। সেটা দেখবো, এটা ঠিক হয়ে, এটা ঠিক।
ওটা কিচ্ছু না, এটা একদম ঠিক হয়ে যাবে সব। পেঁয়াজি তো পানি খালি, হ্যাঁ পেঁয়াজি তো পানি খাওয়া হবে। আচ্ছা অফ করে দাও।